Assalamualaikum everyone. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কেন দেখতে পারা আমরা স্কুল থেকে আওয়ার পড়তে আকি রাস্তার মাঝে আমরা খান্দার গড়ে একটা বিলাই আছে তারার তো বিলাই আমরা লোক ধরে লিছে আর লোক ধরছে কিন্তু আমার মেয়েরে যখনই বিলাইয়ে দেখে বাড়া তো গোর থেকে বারোইলেও তাই বা স্কুল থেকে আওয়ার পড়তে ওলা বিলাইয়ে লোক ধরিলে সব সময় তা করে তো বিলাইয়ে খুব বেশি বালা পায় আসলে আমার মেয়েরে আর আমার মেয়েও তো তাই খুব বেশি বালা পাইন এর লাগি বিলাইয়ে দৌড়িয়ে লোক ধরিলাই আর এখানে সালমন ফিশ রাখছি আজকে রান্না বাড়া করবো কিছু তো আপনার লগে তুরা তুরা শেয়ার করবো আর কি রান্না বাড়ার আর আমার মেয়ে যে চকলেট পুডিং বানাইছেন আজকে ও রেসিপি আপনারা লগে শেয়ার করবো তো ফুল ভিডিও ওয়াচ করোকা দেখবা আপনারা ইনশাআল্লাহ ভালো লাগবো এখানে আর কি আমি যে সালমন ফিশ রে রাঞ্চি বুনা তো ইনশাআল্লাহ আমি আপনারা লগে নেক্সট টাইম এই রেসিপি শেয়ার করবো মাশাআল্লাহ খুবই মজার একটা রেসিপি হয় আমি যেলা রান্না করি আর কি বুনা রাঞ্চি তো আমি নেক্সট টাইম আমি ওলা রান্না করি আপনার লগে রেসিপিটা শেয়ার করবো আর মিট বুনা খুবই সুন্দর হয়েছে দেখতে পাররা মাশাআল্লাহ যে মজু হয়েছে তো এখানে এই মিট বুনা কিন্তু ফুলাপ দিয়ে খাওয়া যাইব আবার চই ফিটা বা রুটি ফিটা দিয়েও খাওয়া যাইব খুবই মজা হয় তো এই মিট বুনার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে আপনারা চাইলে দেখতে পারবা কিলা রাঞ্চি তো আমার লগে যারা আছেন আমার প্রিয় ভিউয়ার সকল আপনারা সবরে যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করছেন না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা অনেকে আমার ভিডিও দেখেন বালা পায় নাই ন বাট আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি অনেক বেশি খুশি হইমু আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার লগে থাকবা আর একটা কমেন্ট করে অবশ্যই জানাইবা আপনারা যে আমার লগে আছেন আমার ভিডিও দেখেন খুব খুশি হইমু আমি আর এখানে আসলে বাদ দিয়ে খাইতাম করি আমরা লইরাম আঁকি মাছ সালমন ফিশ খুবই মজা হয়েছে আর এখন আমি আপনারা লগে আমার মেয়ের বানানো চকলেট পুডিং রেসিপিটা শেয়ার করবো ইনশাআল্লাহ তো একটা উফরে আইসক্রিম দিছন আইসক্রিম দিয়ে খাইছো নাকি ওলা খুব মজা হয়েছে আর যারা অলরেডি আমার লগে আছেন আমার বিউটিফুল ভিউয়ার সকল আপনারা সবরে থ্যাংক ইউ সো মাচ যারা সাবস্ক্রাইব করছেন এরপরে যারা আমার ভিডিওটা শেয়ার করেন সব লগে আপনারা সব লাগে মন থেকে অনেক বেশি দোয়া রইল আর এখন আমার মেয়ে এখানে দেখতে পারা চকলেট রে বাংরা তো নর্মাল চকলেট একটা ধরলাম মিল্ক চকলেট আর কি তো একটা একটা বাঙ্গিয়া দিলাই বাউনো মাঝে বৌলো আর বাটার দিরা তো এনি বাটার দিলে হইব যে কোনো জাতর বাটার রাখি তো দুইটা মিক্স করিয়া বালা করিয়া আর নিচে পানি গরম বৌলোর নিচে আর কি পানি গরম রাখিয়া আর একটা বৌলো তো এইখান ধরে বালা করে মেল্ট করে লিবা তো আপনারা চাইলে মাইক্রোওভেনও মেল্ট করতে পারবা বাট কম আগুনে আস্তে আস্তে দেওয়া লাগবো আর কি কত সময় পরে পরে চেক করা লাগবো বার্ন হয়ে যেতে পারে আর এখন আইসিং সুগার দিছন কেন আইসিং সুগার দিয়ে বালা করে মিক্স করে লিবা আর এরপরে এখানে দিছন দুইটা এগ আর আরও একটা এগর ভিতর যে কুসুম আছে ও কুসুম তো এখানে নাকি বালা করে সবটা মিক্স করে লিবা আর এখন প্লেন ফ্লাওয়ার দিছন তো এটা কিন্তু আমি মুখ দিয়ে হইরাম না কতখান দিরা এটা সবটা আমি ডিসক্রিপশন বক্সও আমি লেখিয়া দিমু আপনারা অবশ্যই পাইবা তো আপনারা সুবিধা লাগে আর কি আমি ডিসক্রিপশন বক্স দিয়া রাখবো তো সকলটা মিক্স করার পরে আর কি কোকো পাউডার দিরা তো কোকো পাউডার দিয়া এখানে আর কি বালা করে মিক্স করিয়া শেষ করার পরে আর কি এখন ছোটো ছোটো দেখতে পারা কি যাত কাপড় মাঝে লইরা তো ওটার মাঝে লইয়া কি ওভেনও দিলাইবা ওভেনও দিবা 180 ডিগ্রি দিয়া কি অনলি লাইক 20 মিনিট বা 25 মিনিট ওলা আঁকি দিলাইবা 20 to 25 মিনিটস ওলা আঁকি তো দেখো কই গেছে আর ভিতর কিন্তু নরম থাকে এটা চকলেট পুডিংর ভিতর সফট থাকে চামচ দিয়া যখন মানে দিয়া চামচ দি লইয়া যখন খাইবা তখন ভিতর সফট থাকবো আপনারা নিজেরা বুঝবা আর এখানে কন্টেনারও আর কি সামান্য এমনি আমি কইছি যে তুরা রইছিল তো আমি কইতে কন্টেনারও লইয়া জিও করিলাম এখন দেখি খেয়ে গোলাখান হয়ে গেছে অত মজা হয়েছে মাশাআল্লাহ যে মজা হয়েছে তো এখানেও ডেকোরেশনও লাগে চকলেট ফ্লেভারের যে
ফ্রোস্টিং থাকে মানে চকলেটর সিরাপ একটা আছে আর কি চকলেট ফ্লেভারর তো ওটা উপরে দিলাইছন আইসক্রিম দিয়ে আর কি তো ও দেখোকা কিলো হয়েছে দেখতেও মানে সুন্দরও লাগে আর মজো হয়েছে বৃত্ত নরম থাকে একবারে খুব সুন্দর ইয়ে হয় খুব সুন্দর হয়েছে আরেকটা কিন্তু বাচ্চিন্তর ফেভারিট বাচ্চিন্তে খুব বেশি ভালো পাইন তো আপনারা বাচ্চিন্তরে ওলা বানাইয়া দিতে পারবা তারা অবশ্যই ভালো পাইবা আর এখানেও যে কতখান আরও লইয়া কি ওভেনও দিছিলা একটাও দেখো কেইগুলা খান হয়ে গেছে একটা আর খুব মজা হয়েছে আমি খাইছি ওলা কেইগুলা খান হয়েছে যেন ভালো লাগছে খাইতে তো আমার মেয়ের বানানি রেসিপি কিলা লাগছে অবশ্যই কমেন্ট করিয়া প্লিজ জানাইবা আর আপনারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি লগে আমার ভিডিওটা শেয়ার করবা আর সবে যদি ভালো লাগে তো একটা লাইক দিবা মনে করিয়া তো আমি আসলে ওকে এইগুলা খান যেন হয়েছে ওখান খাইছি মজাও লাগছে খারাপ নয় আপনারা যদি চাইন তো ওলাও দিয়া খাইতে পারবা আর কি বাট চকলেট পুডিং যে একটা ওলা রেসিপি একটা দিয়া ওলা বানানি হয় আর কি খুবই সুন্দর হয় আসলে আর মজাও লাগে খাইতে তো ওইখানেও আরও আইস দিয়া আইস কফি যে একটা ওটা এমনি বানাইয়া রাখছো নাকি আমার ছোটো মেয়ে কইরা খাইতা তো বড়জনে বানাইয়া ছোটো বইনটে দিছন আইস কফি আর মজা হয়েছে খারাপ নয় আমি খাইছি টেস্ট করছি দেখছি মজা হয়েছে তো কিলা লাগলো এই রেসিপি আমার মেয়ের বানানি অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা আমারে এরপরে আর কি আমি এটা বানানির পরে আর কি খাওয়ার পরে আমি ডিনারও লাগি আমি কিতা বানাইলাম আপনারা লগে শেয়ার করবো বাট আমি রেসিপি দিতাম না একটার এমনি খালি আপনারা লগে তোরা শেয়ার করবো আর কি আর একটা মানে আইসক্রিম দিয়া খাইতে আর কি খুব মজা লাগে খাইতে দেখছি তো আমার মেয়ে তারা বানাইছন তো তাই 3টা বানাইছন 3 বনি লাগে তারা বানাইয়া খাইছন মাশাআল্লাহ দোয়া করবা সবে আর আমার মেয়ের কিন্তু বেকিং পেজ একটা আছে আপনারা ফলো করবা আমি ইনস্টাগ্রাম বেকিং পেজ যে একটা আছে ওটার ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখুন আপনারা প্লিজ ফলো করবা আমার মেয়ের আর এখানে আমি ফ্রাই চিকেন বানাইছি তো ডিনারও লাগে আর কি এটা বানাইছিলাম তো ডিনারে লাগি ফ্রাই চিকেন অ্যান্ড চিপস বানাইছি তো ফ্রাই চিকেন কিন্তু এই আমার রেসিপিটা দেওয়া আছে অলরেডি তো এই আগে নাকি আমি বানাইছিলাম এই সময় আর রেসিপি দিছি না তো আমার চ্যানেলও দেওয়া আছে এই ফ্রাই চিকেনের রেসিপি তো আপনারা যদি চাই নাকি তে আমি ডিসক্রিপশন বক্সও লিঙ্ক দিয়ে রাখবো না আপনারা দেখলে কিলা বানানি আপনারা দেখে বানাইতে পারবা খুবই ইজিভাবে সিম্পলভাবে আমি বানাইছি মাশাআল্লাহ খুব মজা হয় আসলে একবারে লাইক লাগে যে সপ্তাহে ফ্রাই চিকেন আনি আমরা খাই চিকেন ওলা কি আর খুবই মজা হয় আর ভিতরও দেখো আমি বাঙ্গিয়া দেখাইলাম একবারে সফট হয়েছে ভিতর আর খুবই মানে নাইস স্মেল আর কি খুবই সুন্দর একটা গ্রান করে একবারে সফর যে ফ্রাই চিকেন ওগুলা আর এখানে চিপস দিয়ে খাইছন তারা চিপস সফর চিপস খালি বাজিয়া দিছি আমি তেলের মাঝে তো চিপস খালি ওলা আর কি জো করা আর চিকেন তো আর বানাইছি তো আমার আজকের এই রেসিপি অ্যান্ড ব্লগ কিলা লাগলো অবশ্যই কমেন্ট করে আমার জানাইবা আপনারা সব ভালো থাকবা সেফ থাকবা আর নিজের খেয়াল রাখবা ফ্যামিলির সবার খেয়াল রাখবা আমরা লাগি দোয়া করবা আমিও আপনারা সবার লাগি দোয়া করি আল্লাহ হাফিজ এভরিওয়ান আসসালামু আলাইকুম